আজকে আমরা দেখাবো এইচএসসি সেন্টেন্স কানেক্টরস বা এগুলাকে লিঙ্কিং ওয়ার্ডও বলা হয়। এইচএসসি সেন্টেন্স কানেক্টরস বা এইচএসসি সেন্টেন্স লিঙ্কিং ওয়ার্ড বা কনজাংশন, এই শব্দগুলো আসলে অনেক ব্যাপক। তো এই শব্দগুলো আমরা ধারাবাহিকভাবে ক্লাস তৈরি করব। তো আজকের ক্লাসটা হচ্ছে সেন্টেন্স কানেক্টরের ইন্ট্রোডাকশন ক্লাস। তো এই ক্লাসে মূলত আমরা সেন্টেন্স কানেক্টরটা কী বা লিঙ্কিং ওয়ার্ড কী, এই জাতীয় শব্দগুলো কী কী হতে পারে সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তো এরপরে লেকচার থেকে আমরা ধারাবাহিকভাবে কানেক্টরগুলো একটা করে ব্যাখ্যা করার চেষ্টা করব। তো আমি আশা করি তোমরা যারা একেবারে নিউ আছো, যারা সেন্টেন্স কানেক্টর কিছুই বোঝো না, তারাও এই ভিডিও থেকে আমি আশা করি তোমরা সেখান থেকে এখান থেকে সবগুলো শিখতে পারবে এবং পরীক্ষায় যথাযথ অ্যান্সার করতে পারবে। এবং যারা আগে থেকে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড বা সাবঅর্ডিনেট কনজাংশন, কোঅর্ডিনেট কনজাংশন, তারপর প্রিন্সিপাল ক্লজ, সাবঅর্ডিনেট ক্লজ, কোঅর্ডিনেট ক্লজ, এই জাতীয় বিষয়গুলো ভালো করে পারো, তাদের জন্য এটা একদম ইজি হয়ে যাবে। তো ভয় পাওয়ার কিছু নাই। যারা জানো বা যারা জানো না, আমি এমনভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব প্রত্যেকটা ওয়ার্ড কীভাবে বিশ্লেষণ করে বোঝানো যায়, সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে বোঝানোর জন্য। তো আমরা আজকে শুরু করব যে সেন্টেন্স কানেক্টরের পরিচিতি অথবা লিঙ্কিং ওয়ার্ডের পরিচিতি। আমরা এটা সবসময় মাথায় রাখতে হবে যে সেন্টেন্স কানেক্টর, লিঙ্কিং ওয়ার্ড, কনজাংশন এগুলো প্রায় একদম সেম কথা এগুলো। ওকে, তাহলে আমরা শুরু করি। তো এখানে বলা হচ্ছে সেন্টেন্স, এইচএসসি সেন্টেন্স কানেক্টরস, বহুবচন দিলাম যেহেতু কানেক্টর একটা হবে না, অনেকগুলো হবে এই জন্য। তো সংজ্ঞাটা লিখে রাখলাম এখানে সুবিধার জন্য বা সবাই বোঝার জন্য। কথা বলার সময় বা কোনো কিছু লেখার সময় বাক্যগুলোর ভেতর সঙ্গতি বা যৌক্তিক চলমানতা বজায় রাখার জন্য মাঝে মধ্যে বিভিন্ন ধরনের ওয়ার্ড, এই কথাগুলো মাথায় রাখতে হবে। ওয়ার্ড এবং প্রেইজ। তাহলে ওয়ার্ড মানে হচ্ছে শব্দগুচ্ছ, আমরা সবাই জানি। ওয়ার্ড মানে হচ্ছে তোমার শব্দ, এটা সবাই জানি। আর প্রেইজ হচ্ছে কি শব্দগুচ্ছ। শব্দগুচ্ছ জিনিসটা কি একটু পরে নিচে ব্যাখ্যা করে বলবো। অর্থাৎ যদি আমরা সংজ্ঞাকারে বলি, যখন একাধিক ওয়ার্ড মিলে একটি শব্দ প্রকাশ পায় বা একটি অর্থ প্রকাশ পায় তখন তাকে প্রেইজ বলা হয়। ওকে, এই প্রেইজেও কিন্তু অনেক প্রকারভেদ আছে। তাহলে কী হবে, মাঝে মধ্যে বিভিন্ন ধরনের ওয়ার্ড বা প্রেইজ ব্যবহৃত হয়। এই জাতীয় ওয়ার্ড বা প্রেইজকে সেন্টেন্স কানেক্টরস বা লিঙ্কিং বা সেন্টেন্স লিঙ্কিং ওয়ার্ড বলে। যেমন এখানে অনেকগুলো দেওয়া আছে, যে দেয়ারফর, তারপর হচ্ছে বাট, তারপর হচ্ছে ফ্যাক্ট, এটা ইনফ্যাক্ট হবে, ইনফ্যাক্ট, তারপর হচ্ছে অফকোর্স অবশ্যই, তারপর হচ্ছে ইন ব্রিফ সংক্ষেপে। এই ধরনের আরও অনেক লিঙ্কিং ওয়ার্ড আসবে। আমরা জাস্ট একটু সিম্পলি উদাহরণ দিলাম এগুলো কী কী। তো আমরা পরবর্তী ক্লাসগুলোতে একদম ধাপে ধাপে কীভাবে প্রতিটা ওয়ার্ড ব্যাখ্যা করব। তো আমরা কয়েকটা যদি উদাহরণ দিই, দেখো এখানে যদি বলি সাচেস, অর্থ হচ্ছে যেমন, তাই না? আমরা যদি একটা বার্ড দিয়ে উদাহরণ দিই, দেখো তো এই বার্ড দিয়ে কি হয়, হি ইজ রিচ, এটা অর্থ কী দ্বারা, একদম সিম্পলি একটা বাক্য না, সিম্পল সেন্টেন্স। যারা সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড বুঝো তাদের জন্য এগুলো কোনো ব্যাপার হবে না, আমি যেটা শুরুতেই বলছি। আর আমরা ধারাবাহিকভাবে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, সাবঅর্ডিনেট ক্লজ, কোঅর্ডিনেট ক্লজ, প্রিন্সিপাল ক্লজ, সাবঅর্ডিনেট কনজাংশন, কোঅর্ডিনেট কনজাংশন, এই ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব। তবে আমরা এই বিষয়গুলো আলোচনা করার পর তারপর ওইগুলো আস্তে আস্তে দেবো। তোমরা আমাদের প্লেলিস্টে গেলে সবগুলো লেকচার পেয়ে যাবে। তো ওকে, এই যে এটা একটা সিম্পল সেন্টেন্স, তাই না? হি ইজ রিচ, সে ধনী। ওকে, আর একটা বাক্য যদি লিখি বা তার সাথে জোড়া লাগাই দিই বাট, এই বাট একটা কনজাংশনটা মাথায় রাখবা। বাটযুক্ত কনজাংশন বা বাটযুক্ত সেন্টেন্স কানেক্টর বা বাটযুক্ত লিঙ্কিং ওয়ার্ড যদি কোনো সেন্টেন্স থাকে, এটা বাট, তাহলে মাথায় রাখবা বাট সবসময় একটা নেগেটিভ অর্থ প্রকাশ করবে। একটা যদি পজিটিভ হয় আর একটা কী হবে, নেগেটিভ হবে। বাটের আগে পজিটিভ হলে পরে নেগেটিভ, পরে নেগেটিভ হলে আগে পজিটিভ, এরকম একটা বিপরীত কনোটেশন থাকবে। তাহলে হি ইজ রিচ, সে ধনী। যদি বলি বাট ইজ পোর, দেখো তাহলে হি ইজ রিচ বাট হিজ ব্রাদার ইজ পোর, কিন্তু তার ভাই কি, গরিব, এখানে বলা হচ্ছে যে। তো তুমি দেখো এখান থেকে এটা একটা বাক্য, এখান থেকে একটা বাক্য, না একদম একটা সহজ কথা। দেখো
এই যে দুইটা বাক্য, এই দুইটা বাক্য হচ্ছে সিম্পল সেন্টেন্স। তো সিম্পল সেন্টেন্স কাকে বলে এটা আগে আমাকে জানতে হবে। যে বাক্যে একটিমাত্র সাবজেক্ট এবং একটিমাত্র ফাইনাইট ভার্ব থাকে, আবার বলছি, যে বাক্যে একটিমাত্র সাবজেক্ট এবং একটিমাত্র ফাইনাইট ভার্ব থাকে তখন তাকে সিম্পল সেন্টেন্স বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে ফাইনাইট ভার্ব কি? ফাইনাইট ভার্ব হচ্ছে এমন একটি ভার্ব যা বাক্যের অর্থ পরিপূর্ণতা করে, অর্থাৎ এই ভার্বটা দ্বারা বাক্যের অন্যতা পরিপূর্ণভাবে, বাক্যের অর্থ যদি পরিপূর্ণ না পায় তখন তাকে বলা হয় নন ফাইনাইট ভার্ব। তো কি, তো এখন এই যে এখানে বাট আছে, এই বাট শব্দটা, এই বাট কানেক্টরটা বা বাট লিঙ্কিং ওয়ার্ডটা, বাট কনজাংশনটা, এটাকে আমরা কোঅর্ডিনেটিং কনজাংশন বলি। তো এগুলো একটু ব্যাখ্যার বিষয় পরে বলবো। তো আমরা জাস্ট যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই বাটটা এই একটা সিম্পল সেন্টেন্সকে একটা সিম্পলসকে মাঝখানে জোড়া লাগাই দিল, দেওয়ার পরে এই দুইটা সেন্টেন্স একটা হয়ে গেল, তাই না? যে হি ইজ রিচ বাট হিজ ব্রাদার ইজ পোর। তো আমি কি বলছিলাম, শুরুতেই বলছিলাম যে বাট একটা নেগেটিভ অর্থ প্রকাশ করে। তো নেগেটিভ মানে কি, নট, নেভার, নো, এগুলো না, মাথা রাখবে কিন্তু। মানে নেগেটিভ বলতে নট, অনেক প্রশ্ন করতে পারো, এখানে বলতে ইজ নট পোর বা এরকম একটা নট বসে নাই কেন? হ্যাঁ, আমি যেহেতু নেগেটিভ বলছি, না, মাথা রাখবা। নেগেটিভ বলতে মনে করো ধনী, ধনীর বিপরীত কি, গরিব। এই যে বিপরীত একটা শব্দ, সকাল বিকাল যেগুলো আমরা পড়ে থাকি, হ্যাঁ, সচ্ছল অসচ্ছল। তো ঠিক এখানে আছে কি রিচ, তাহলে এটার বিপরীত শব্দ হচ্ছে কি পোর। দেখো, তাহলে রিচ এবং পোয়ার মধ্যে এটা দুইটা এক না, দুইটা বিপরীত। এই যে বাটের কাজ হচ্ছে এরকম, এই যে কন্ট্রাডিকশন শব্দ তৈরি করে দেওয়া, বা এই বাক্যের ভিতরে এই ধরনের স্ট্রাকচারটা বসবে। তো হি ইজ রিচ, তাহলে সে ধনী, এটা একটা সিম্পল সেন্টেন্স। হি ইজ ব্রাদার ইজ পোর, এটা একটা সিম্পল সেন্টেন্স। দুইটাই সিম্পল সেন্টেন্স। এই দুইটা সিম্পল সেন্টেন্সকে কী দ্বারা জোড়া লাগা আছে? বাট দ্বারা। এই বাটটা হচ্ছে এখানে কি সেন্টেন্স কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড, বা আমরা তাকে কনজাংশন বলতে পারি। তাহলে কনজাংশন বলে কোন ধরনের কনজাংশন বলতে হবে? কোঅর্ডিনেটিং কনজাংশন। কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা বাক্যগুলো দুইটাই তোমার প্রিন্সিপাল ক্লজ। তার মানে এটাও প্রিন্সিপাল ক্লজ, এটাও প্রিন্সিপাল ক্লজ, তাই না? এইভাবে আমরা চেষ্টা করব পরের লেকচারগুলি থেকে প্রত্যেকটা ওয়ার্ড, মনে করো আজকে বাটকে ব্যাখ্যা করলাম, এইভাবে প্রতিটা ওয়ার্ড, মনে করো দেয়ার ফোর, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তারপরে বাট, এভাবে ইনফ্যাক্ট, তারপরে অফকোর্স, তারপরে কী আছে ইন ব্রিফ, এরকম আরও অনেক শব্দ আসবে। প্রত্যেকটা শব্দ আমরা চেষ্টা করব তোমাদেরকে সুন্দর করে বুঝে দেওয়ার জন্য। যারা নতুন তারাও আশা করি বুঝতে পারবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আজকে এখানে শেষ করলাম। আর তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটি অন করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আজকের জন্য এতটুকু, থ্যাংক ইউ, আল্লাহ হাফিজ।